আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বরাবর মতো নিয়ে আসলাম সুইং মেশিন একটি ভিডিও। DDL 87-7 যেটা হচ্ছে আপনার CB18। এটার ইউরোর আসতেছে আপনার Error-005, Error-003, Error-004। মানে এই ইউরোগুলো আসতেছে। ইউরোর সমাধানটা কি? ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন আর আমাদের সাথেই দেখেন। যে কোনো ভিডিও দেখার জন্য আমরা সব ধরনের সুইং মেশিনের ভিডিও আমাদের চ্যানেল দিয়ে থাকি। যারা আরও সাবস্ক্রাইব করেন না, অতি শীঘ্রই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন দেখি Error-005, Error-003 কী কারণে আসে সেটা সমাধানটা কী দেওয়া যায়। তাহলে আমরা দেখবো এখন মেশিনটা কী করা যায়, এরোর সমাধান হয় কিনা বা আমরা দেখতে পাই কিনা বা আপনাকে দেখাবো যতটুকু সাহায্য করতে আর কি। আলহামদুলিল্লাহ মেশিনটা ঠিক হবে। দেখতে পাচ্ছেন মোটরটা যে আমরা লুজ দিচ্ছি, মোটরটা কি বেল লুজারটাই যদি আপনি কখনো মোটরের বেল যদি আপনার লুজ থাকে, যদি মোটরের বেল পর্যন্ত লুজ থাকে তাহলে আপনার ইরোরগুলো আসতে পারে। তাহলে আপনি মোটরটা টাইট যে দেখতে পারেন ইরোরগুলো আগে বন্ধ হয় কিনা। তবে আমরা এখন টাইট দেবো, মোটরটা টাইট দেওয়ার পর মেশিনে চালাই দেখবো ইরোটা আগে বন্ধ হয় কিনা। যদি ইরোর বন্ধ হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন কী কারণে ইরোর আসে। Error-004, Error-003, Error-005 এই তিনটা জিনিস কী কারণে আসে। আবার আরও ইরোর আসে যদি মনে করেন শুধু একমাত্র মোটরটা যদি লুজ থাকে। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের মোটর টাইট দিয়ে মেশিন চালাইতেছি, তাহলে আর ইরোর আসতেছে না। তাহলে কী বুঝবেন গাইস? তাহলে বুঝতেই পারছেন কি কারণে ইউরো আসতো। আমরা মোটর টাইট দেওয়ার পরে ইউরো নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অতি শীঘ্রই সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।